Today is 31st of November, Monday 2022, and right now the time, as you can see, is I was just going to say 8:26 and now it is 8:27 p.m. So very good evening and welcome back to the channel. So অনেক দিন পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমাদের সাথে কথা হচ্ছে, আর আশা করি লক্ষ্য করেছো একটা নতুন লাইট স্কিম মানে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি আমার ব্লগে। একদিকে রয়েছে একটু কুল টোনের লাইট, ডিঙ্কি লাইট, আর এদিকে রয়েছে একটু ওয়ার্ম টোনের লাইট। এটা আমার যে নর্মাল যে রিং লাইটটা ব্লগিং এর সেটা ইউজ করেছি। তো দুটোর কম্বিনেশনে একটা লাইট স্কিম তৈরি করার চেষ্টা করেছি। জানি না কিরকম লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো অলমোস্ট প্রায় 4 মাস পরে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। সো এই কদিন কেন আমি ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না, অনেকে যারা আমার লোকাল মানে চেনাশোনা যারা আমাদের আমার ব্লগ টক দেখে আর কি, তারা অনেকেই প্রশ্ন করছে যে তুমি আর ইউটিউবে নেই না, মানে অনেকদিন আগে সেই ছিল। হ্যাঁ, সত্যি কথাই, অ্যাকচুয়ালি অনেকদিন পরে লং ব্যাক। অ্যাকচুয়ালি এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু মানে সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। ঠিক আছে, সেগুলো আরেকদিন অন্য কোনো ব্লগে বলবো। আজকে যে রাইডের গল্পটা বলবো, কি হলো, মোবাইলটা সাইলেন্ট করে দাও না, ঠিক আছে। সো লাইক আবার দেখেছো। সো হ্যাঁ, আজকে অ্যাকচুয়ালি নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ। যে রাইডটা আমি করেছিলাম অনেক দিন আগে, অলমোস্ট প্রায় 4-5 মাস আগে। ঠিক আছে, এক্সাক্ট ডেটটাও আমার এই মুহূর্তে মনে নেই। অ্যাকচুয়ালি ব্লগ মানে রেকর্ডিংটাও খুব প্ল্যান ওয়াইজ হয়নি। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো মাঝে মাঝে আমি আবার আসবো এবং টোটাল গল্পটা অ্যাকচুয়ালি ফ্ল্যাশব্যাকে বলছি, বুঝতেই পারছো। এটা এমন একটা ব্লগ যে ব্লগে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে স্টার্ট করেছি, ওয়েস্ট বেঙ্গল ক্রস করেছি, ঝাড়খণ্ড ঢুকেছি, ঝাড়খণ্ডে চালিয়েছি, ঝাড়খণ্ড থেকে উড়িষ্যা ঢুকেছি, উড়িষ্যা চালিয়েছি এবং দারুণ দুর্দান্ত একটা ডেস্টিনেশনে গিয়েছিলাম এবং সেখান থেকে একই দিনে আমি রিটার্ন করেছি। এবং মোটামুটি প্রায় 450 কিলোমিটার মতো একদিনে রাইড হয়েছে। 450 কিলোমিটার রাইড করা খুব একটা বেশি না, আবার খুব একটা কমও না, মিডিয়াম মোটামুটি। সো চলো ব্লগটা শুরু করা যাক। Small, breathe me in and let me go. Filling the lungs inside you, and the blackened eyes make my way into your mind. Just to know what you knew. Restless every time we start locking eyes. Lost control. And right now the time is, একবার দেখিয়ে দিই, যেটা হচ্ছে 7:25। বেরোনো উচিত ছিল আরেকটু আগে, আশা করেছিলাম বাই 7 o'clock বেরিয়ে যাব, কিন্তু বাড়িতে তো কাজকর্ম কিছু থাকে। আর কেন জানি না, আমার যেদিন আমি রাইডে বেরোবো সেদিনই 50 রকমের কাজ এটা ওটা করে চলে আসে আর কি। ওকে, লেফট হ্যান্ড সাইড দেয়ার ইজ অ্যান ইন্ডিয়ান অয়েল। চলো, অ্যাকচুয়ালি এই সিচুয়েশনগুলো খুব খারাপ হয়, কারণ আমাদের কী হয়, গ্লাভস পরা, তারপরে ব্যাগের মধ্যে জিনিসপত্র ঢোকানো, এগুলোর চক্করে না অনেক টাইমটা চলে যায়। আর পিছনে যারা থাকে দে বিকাম ভেরি রেস্টলেস, বিকজ না, রেস্টলেস হওয়াটা স্বাভাবিক, কারণ মেবি দে আর রানিং আউট অফ টাইম। দাদা, একটু আগে আপনি আমায় ওভারটেক করলেন বাঁদিক দিয়ে, আপনি 2 ইঞ্চি 3 ইঞ্চি গ্যাপে আমায় ওভারটেক করলেন, আপনার কোনো হর্ন নেই, কিচ্ছু নেই। ওভারটেক করুন, এটা নিয়মটা মেনে করুন, ব্যাস, সেই তো, আর কি, আর তো কোনো অসুবিধা নেই। লোকটা দোষটা স্বীকার করে নিল, ঠিক আছে, বাট দোষ স্বীকার করলে তো সবসময় বিপদটা তো বা দুর্ঘটনাটা তো হয়েই যায় না। আর ঠিক এই জায়গাটাতে কি হয়, একটা অদ্ভুত জিনিস, এই জিনিসটা আমার কখনো আগে কোনোদিন হয়নি। মানে প্রত্যেকবারে কি আমি একটা জায়গার প্ল্যান নিই, মানে প্ল্যান করে বেরিয়েছি এবং সেখানেই গেছি, সেখান থেকে চলে এসেছি। বাট এখানে এই পার্টিকুলার জায়গাটায় গিয়ে আমার যে কি হলো আমি বলতে পারবো না। ইম্পালসিভ একটা সাডেন ডিসিশনে আমি আমার ডেস্টিনেশন চেঞ্জ করি। এই গল্পটা খুব অদ্ভুত, মানে এরকম কোনোদিন আমার আগে কোনোদিন হয়নি আর কি। বাট আমার মনে হয় যে রাইডের যে মজা, অ্যাজ এ ফ্রি রাইডার আমি বলবো যে এই যে ডিসিশনসগুলো, এই ডিসিশনসগুলোকে চেরিশ করা
এবং এই যে মোমেন্টগুলোকে রেলিশ করা যায়, হ্যাঁ ঠিক আছে আমি আই এম অ্যাবসলিউটলি ফ্রি, আমার কোনো রকম বাধ্যবাধকতা নেই যে অমুক জায়গাটায় যেতেই হবে, আমার আজকে ইচ্ছে করছে আমি ওখানে যাবো না, আমি অন্য জায়গায় চলে যাবো, যেতেই পারি। সো এই যে ফ্রিডমটা, এটা এনজয় করা, এটাই আমার মনে হয় যে রাইডের একটা ভীষণ ভীষণ পজিটিভ এবং ভীষণ ভীষণ এনজয় করার একটা দিক আর কি। সো চলো আগে ব্লগটা দেখতে থাকো। কিরকম অদ্ভুত ধরনের একটা পাগলামি চেপে বসে যাও উপরে, আমি বুঝতে পারছি না ঠিক। মানে একবার মনে হলো যে আমি মুকুটমণিপুর যাব, মানে সকাল থেকে সেটাই ডিসাইডেড ছিল, তো সাডেনলি এখন এখানে এসে মনে হচ্ছে যে না, লেটস গো টুয়ার্ডস বাংরিপোশি। 96 কিলোমিটার, 1 ঘন্টা 48 মিনিট। কী করবো বুঝতে পারছি না, আমি জানি না। এবার এইটা চালাবো, তাহলে যদি মাথাটা ঠিক হয়। যাকে ঠিক আছে, মানে সেরকম তো কোনো কনস্ট্যান্ট নেই না, যেখানে ইচ্ছা যেতে পারি, যেখানে জাস্ট যে ডিরেকশনে ইচ্ছা আমি যেতে পারি। লেটস গো টু বাংরিপোশি, চলো। এই প্রথম আমি এরকম কিছু একটা করলাম, মানে এক জায়গায় ভেবে এক জায়গায় যাব বলে বেরিয়ে হঠাৎ করে ডিসিশনটা চেঞ্জ করলাম। এবং সত্যি বলতে কি, টু বি ভেরি অনেস্ট, কেন যে আমি চেঞ্জ করলাম সেটা আমি নিজেও জানি না। ওই এক একটা থাকে না এক্স ফ্যাক্টরের মতো। এই যে পার্টিকুলার প্যাচটার ওপর দিয়ে এই মুহূর্তে যাচ্ছি, এটা কিছুদিন আগে পর্যন্ত, মানে লাস্ট টাইম আমি যখন এসেছিলাম তখন এখানে রাস্তা তৈরি হচ্ছিল, কিন্তু এখন দেখো রাস্তা কমপ্লিট হয়ে গেছে। ওদিক দিয়ে হচ্ছে ডাউনের রাস্তা টুয়ার্ডস কলকাতা, আর এটা টুয়ার্ডস ঝাড়খণ্ড, ওড়িশা। রাস্তাটা খুলে দিয়েছে, রাস্তা কমপ্লিট। অসাধারণ একটা খবর, দুর্দান্ত খবর, কারণ এখানে বেসিক্যালি প্রচণ্ড জ্যাম হতো এবং রাস্তাও খুব খারাপ ছিল। নিচ দিয়ে রেল লাইন গেছে, ওই দেখো কি দারুণ সিন। ওদিক থেকে একটা ট্রেন আসছে। আর আমি চলে এসেছি আমার যে ইউজুয়াল হল্টিং প্লেস, মানে রেস্টিং প্লেস আর কি, সেখানে। সেই আবার সেই একই বট গাছের তলায়, ঠিক আছে। অসাধারণ একটা জায়গা। Just to know what you knew. Restless every time we start looking as a lost control. Is এটা কি নদী জানি না, কি নদীর শাখা নদী, উপনদী কিছুই জানি না, কিন্তু স্টিল ইট ইজ অসম। আর আশেপাশে সুন্দর দৃশ্য দেখো, ওহ দারুণ দারুণ দারুণ। জাস্ট ক্রস করছিলাম তো এই জায়গাটা দেখতে পেলাম বাঁদিকে, তাই দাঁড়ালাম, দাঁড়িয়ে একবার দেখালাম। দারুণ। और इसी के साथ हम लोग झारखंड में एंटर कर चुके हैं। অলরেডি ঝাড়খণ্ডে ঢুকে গেছি, ঠিক আছে, বেশ কিছুটা আগেই ঝাড়খণ্ড ঢুকে গেছি। আচ্ছা, এখান থেকে একটা রাস্তা লেফট হ্যান্ড সাইড চলে যাচ্ছে। আমি অলরেডি ন্যাশনাল হাইওয়ে ছেড়ে দিয়েছি, ওপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে চলে গেছে। অবশ্যই এই মুহূর্তে যে স্টেটের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে উড়িষ্যা। ইয়েস, আমার থার্ড স্টেট আজকে। হাতিবাড়ি 2 কিলোমিটার, ওই দেখো এখানে ওড়িয়া ভাষায় লেখা, হাতিবাড়ির ওপরে দেখতেই পাচ্ছ। কেওনঝড় 139, যোশীপুর 73, বিষয় 45। ও, আর একটা দারুণ দৃশ্য দেখলাম, খুব সুন্দর লাগছে, দারুণ সুন্দর। ওখানে পাথরের চাট্টান মতো রয়েছে এদিকে, আর মাঝখান দিয়ে এটা নদী, কি নদীর নাম জানি না, সুবর্ণরেখা হতে পারে, হয়তো সুবর্ণরেখা। ওই দূরে একটা নৌকা চলছে। আর এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে সূর্যের ওপরে এক টুকরো ছোট্ট মেঘ সূর্যের আলোটাকে ঢেকে দিয়েছে, এবং রোদ নেই, অথচ কিন্তু আকাশও পরিষ্কার। এই যে পাহাড়ের পাদদেশে পৌঁছলাম, এই পাহাড়টা হচ্ছে ঠাকুরানী হিলস, এবং এটা কেওনঝড় ডিস্ট্রিক্টে, উড়িষ্যা কেওনঝড় ডিস্ট্রিক্টে। এবং এর যে টপ
যে এরিয়াটা আর কি, সেটা অ্যারাউন্ড 3000 ফিট তার হাইট, এবং এর যে সিনিক বিউটি সেটা এক কথায় অসাধারণ, এবং এলিভেশনও যথেষ্ট, অনেকটা হাইট গেইন করা যায় খুব কম রাইড করে, এবং রাস্তাটাও ভীষণ মানে প্রচুর হেয়ারপিন বেন্ড আছে এবং খুব অ্যাক্সিডেন্ট প্রোন। আমি এখানে কমসে কম 3-4টে ট্রাকের অ্যাক্সিডেন্ট যেগুলো আমি রেকর্ড করতে পেরেছি, মানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আর বাকি আরো যেগুলো রেকর্ডিং করিনি এরকম আরো 6টা থেকে 7টা আমি দেখেছি যেগুলো জঙ্গলের বিভিন্ন জায়গায় হয়তো আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে সেইভাবেই পড়ে আছে, ওগুলো আর রেস্কিউ করা হয়নি বা টোয়িং করা হয়নি। আর হ্যাঁ, পরবর্তী ক্লিপিং এ আরেকটা জিনিস দেখতে পাবে যে দেয়ার ওয়্যার 2 পুলিশম্যান যারা ওখানে পোস্টেড ছিল, মানে ওখানে ছিল আর কি, তারা আমাকে কিছু ইনফরমেশন দিল, যেটা হচ্ছে যে ঠাকুরানী হিলসের যেখানে ধরো লোকজন নেই সেরকম রিজিয়নে দাঁড়াতে বারণ করলো। তার কারণ হচ্ছে যে ওখানে কিছুদিন আগে একটা ইনসিডেন্ট ঘটেছিল, একটা মানে ছিনতাইয়ের ইনসিডেন্ট ঘটে যায়, এবং বেশ কিছু এরকম ইনসিডেন্ট আরো বললেন ওনারা, যে যেটাতে বললেন যে যেখানে লোকজন আছে, যেরকম দুয়ারশুনি মন্দিরের আশেপাশে দাঁড়াতে পারেন, বাট তার আগে বা পরে বা যেখানে লোকজন নিয়ে একদম শুনশান যে এরিয়াগুলো, সেই এরিয়াগুলোতে না দাঁড়ানোই ভালো, বিশেষ করে সন্ধ্যের পর। কারণ আমি ওনাদের বলি যে আমি আজকে রিটার্ন করবো, তো উনি বললেন যে সন্ধ্যের আগে অ্যাটলিস্ট এই যে ঘাট সেকশনটা সেটাকে ক্রস করার জন্য ওনারা অ্যাডভাইস দিলেন। তো অবভিয়াসলি পরবর্তীকালে আমি সেই অ্যাডভাইসটাই মেনেছি এবং আমাকে কোনো বিপদে पड़ते হয়নি फॉर्चुनेटली। सर थैंक यू सो मच, और इन्फॉर्मेशन के लिए भी धन्यवाद। नहीं, इन्फॉर्मेशन जानने से क्या होता है कि हम सतर्क हो जाते हैं ना थोड़ा। ओके, चलो এবারে ঘাট সেকশন ক্লাইম্ব করতে হবে আমাদের। এখানে একটা বিরাট বড় ট্রাক উল্টে গেছে। এই দেখো, এইখানে আর একটা ট্রাক উল্টে গেছে। বাপ রে বাপ, প্রচুর ট্রাক অ্যাক্সিডেন্ট হয় এখানে, আমি দেখতে পাচ্ছি। বাহ, এখান থেকে ফুল দৃশ্যটা দেখা যাচ্ছে। এইটুকুতেই অনেকটা ক্লাইম্ব করে ফেললাম। দেখো এখানে 3 নম্বর আর একটা ট্রাক। দেখতে পাচ্ছ? এই দেখো, এইটুকুর মধ্যে 3টে ট্রাক দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। ইট ইজ রিস্কি, দিস রোড ইজ রিস্কি। অন ক্লাইম্ব, শুধু ডিফারেন্স যেটা সেটা হচ্ছে যে অন্যান্য পাহাড়ে মানে অনেক পাহাড়ের ক্ষেত্রে একটা অফ রোড ক্লাইম্বিং থাকে, কিন্তু এখানে হচ্ছে প্রপার টারম্যাক রোড রয়েছে। বাট আদারওয়াইজ ইট ইজ এ ফুল অন ঘাট সেকশন এবং ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এবং রাস্তাটাও দেখা যাচ্ছে এরকম ঘুরে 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 গেছে। বাহ, কারণগুলোর জন্যই ঘাট সেকশনে ওইভাবে ওভারটেক করা চলে না। খানিকটা বাড়ি দিলে সামনে থেকে যদি অন্য গাড়ি চলে আসে, you will not be able to find any space or place to escape. টোটাল রাস্তাটা ভিজিবল, so you can overtake, but other than that হাফ দেখে বা না দেখে কোনোভাবে ওভারটেক করা উচিত না। বাবা, এত বিশাল ট্রেলারটা এখানে তুললো কি করে? কত চাকা, বাপ রে বাপ। भैया पेट्रोल पंप कहाँ मिलेगा यहाँ पे भैया? पेट्रोल पंप
मैप तो दिखा रहा है इस तरफ से जाने के लिए। इस तरफ रास्ता है। हाँ ये जो विषय है, हाँ हाँ ये तो आप इधर खड़े हैं। हाँ जी जी। यहाँ से गए, यहाँ ही पेट्रोल पंप मिल जाएगा आपको। अच्छा तो ये विषय का चौक है। अच्छा विषय का चौक है। हाँ इधर रायरंगपुर रोड, ओके ये चंचर का रोड। अच्छा तो इधर से जाएगा तो बाएं तरफ घूमना पड़ेगा आपको। अच्छा सुलेपात डैम। अच्छा तो इधर से जाएगा तो दाहिना तरफ घूमना पड़ेगा सुलेपात डैम। ओके ओके ओके, बहुत बहुत धन्यवाद, आप इतने अच्छी तरह से समझाए भैया, थैंक यू सो मच, थैंक यू पूरा मतलब ये छप गया है माइंड में। अभी इसका जरूरत भी नहीं है मैप का। তো এই যে ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, সে এত অসাধারণ ভাবে পুরো ম্যাপটা বোঝালো যে মানে সত্যি কথাই, আর গুগল ম্যাপ মানে আমি ওখানে রিয়েল টাইম ক্লিপিং এ যেটা বলেছি যে গুগল ম্যাপের দরকারই নেই, সত্যি উনি যেভাবে আমাকে বুঝিয়েছিলেন তো আমার আর গুগল ম্যাপের দরকার মানে পড়ার কথাই না, এত সুন্দরভাবে বোঝালেন একে একে নিচে মাটিতে। তো অ্যাকচুয়ালি উনিও ট্রাক চালান, তো উনি বললেন যে হ্যাঁ আমি বুঝতে পারি যে এরকম একটা নতুন স্টেটে এসে যদি একটা কোনো লোকেশন খুঁজে না পাওয়া যায় তাহলে কি রকম প্রবলেম হয়, তো সেই জন্য বলে হিন্দিতে বললেন আর কি। সো যাই হোক, এরকম অদ্ভুত অদ্ভুত কিছু মানে ভীষণ সাহায্যকারী মানুষ যারা সাহায্য করেন এরকম পাওয়া যায়, এগুলো রাইডের এক একটা এক্সপিরিয়েন্স। তো চলো আগে ব্লগটা দেখতে থাকো। NH29 প্রবাবলি এটা না, NH29 এটা, NH29 ধরে সোজা দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়াইড ওপেন হাইওয়ে, ঠিক আছে, এটাই চলে যাচ্ছে সোজা মুম্বাই। আর এখানে একটা সুন্দর পাহাড় দেখলাম, তো পাহাড় দেখার দরুন আমার মনে হলো যে একটু দাঁড়াই, তোমাদেরও দেখাই। সো দ্যাটস দ্য হিল। ওই দূরে দেখো আরও পাহাড়ের লাইনস অফ হিলস, মানে যেটা বলেছিলাম আগে যে দিগন্ত রেখা জুড়ে পাহাড়, সেটা দেখা যাচ্ছে। ওকে, সো দিস ইজ দ্য টাইম টু গো হেড টুয়ার্ডস সুলাইপাত ড্যাম। আর এই পাহাড়টা দেখো বস, কি লাগছে গুরু, ওহ অসাধারণ আমার মনে হয়, বিকজ এখান থেকে আমার মনে হয় বেস্ট ভিউটা মনে হয় এখান থেকেই পাওয়া যাচ্ছে। সো লেটস টেক অ্যানাদার পিকচার। এই করে করেই আমার দেরি হয় বেসিক্যালি, কিন্তু কিছু করার নেই, এটা করতেই আসা, এটা না করে চলে যাওয়া মানে বেকার। লালমাটির রাস্তা টুয়ার্ড সুলাইপাত ড্যাম, অফ রোড মোটামুটি শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণ মাত্র পৌঁছে গেছি সুলাইপাত ড্যাম। অসাধারণ দৃশ্য, ও কি বলবো, কিচ্ছু বলার নেই, কোনো কথা হবে না। দেখাচ্ছি DSLR-এ সব দেখাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত, এটা ড্যামের উপর দিয়ে রাস্তাটা। কিছুক্ষণের মধ্যেই ওখানে প্রচন্ড বৃষ্টি আসে, কিন্তু আমার সমস্ত ক্যামেরারই ব্যাটারি ড্রেন আউট হয়ে যাওয়ার কারণে বা ডিএসএলআরটা আমি চালাতে পারিনি, তার কারণ হচ্ছে
যে বৃষ্টির মধ্যে তো ডিএসএলআরটা বের করে শুট করা যায় না, এবং ওখানে কোনো শেড বলে কোনো জিনিস নেই। অসাধারণ প্রকৃতি, কিন্তু শেড বলে কোনো ব্যাপার নেই, পুরোটাই খোলা এরিয়া। তো সেই জন্য আমি আর ডিএসএলআরটাকে অত বৃষ্টির মধ্যে বের করার সাহস করিনি আর কি। আর অ্যাকশন ক্যামেরা ব্যাটারি তো আগেই শেষ হয়ে গিয়েছিল। তো তারপর আমি এখান থেকে বেরিয়ে আসি। মোটামুটি যখন বেরিয়েছি তখন 5:30 মতন বাজে আর কি, আমি অ্যাজ ফার অ্যাজ আই ক্যান রিমেম্বার নাও। এবং তারপরে আমি মোটামুটি 9:30 পৌনে 10টার মধ্যে আমি আমার বাড়িতে পৌঁছে যাই। পুরো রাস্তাটাই পুরো রাস্তাটাই অসাধারণ হাইওয়ে, এবং ঝাড়খণ্ডের রাস্তা, বিশেষ করে হাইওয়ের যে পার্টটা এবং উড়িষ্যার যে হাইওয়ে পার্টটা, সেগুলো এক কথায় অসামান্য। মানে কি বলবো, মানে একটা ধুলোকণা পর্যন্ত খুঁজে পাওয়া মুশকিল, মানে এত সুন্দর আর কি। তো যাই হোক, আশা করবো আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করো। কমেন্ট করলে আমার পজিটিভ হোক বা যদি কোনো কিছু সাজেশন থাকে আরো ইমপ্রুভ করার, সেগুলো অবশ্যই জানিও, খুবই ভালো লাগবে জেনে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আমার ফ্রেন্ড একটা সাইনিং অফ না। ও হ্যাঁ, যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো খুব শিগগিরই দেখা হচ্ছে, আর এরপরে আমি চেষ্টা করবো একটু রেগুলার হওয়ার। ইনফ্যাক্ট তানিয়া এখানে বসে আছে, মানে আমার ওয়াইফ জাস্ট এখানে বসে আছে। ও একটু আগে আমাকে বলছিল যে এরকম 6 মাস অন্তর একটা করে রেকর্ডিং করে লাভ কি হবে। সত্যি কথা, এইভাবে ইউটিউব করে সেরকম ভাবে লাভ কিছু হয়তো হয় না, বাট ওইটাই মানে যেরকম, মানে যেই ধরনের এক্সপিরিয়েন্স করি আমি রাইডে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই, তোমাদের সাথে শেয়ার করতে আমি ভালোবাসি, এইটাই। তো চলো, থ্যাংক ইউ সো মাচ। বুয়েনাস নচেস, শুভরাত্রি, গুড নাইট।